এটি হচ্ছে জিসিবি, অর্থাৎ আমরা যেটা বলি এক্সেলব্রেটার বা জিসিবি বকল্যান্ড যেগুলো বলে থাকি, তার এটা সুইং সিলিন্ডার। আমরা ওই যে জায়গাটা আপনাদেরকে দেখানো হলো, যেটাতে পুরো ব্যাক সাইডটাকে সুইং করাতে মানে এদিক ওদিক হয়ে সুইং সিলিন্ডার, এর যে বুশের যে বডির জায়গাটা, সেই জায়গাটা খেয়ে গেছে। তো এই জায়গাটায় ওয়েল্ডিং করে মাল ধরিয়ে সেটাকে ফিনিশিং কাটিং করতে হবে। ঠিক আছে, তাহলে আপনারা দেখে নেবেন যে এটাকে কীভাবে আমরা কমপ্লিট করছি। আপনার সাথে থেকে দেখে নেন যে এটা কীভাবে কাজ করতে হয়। এটি হচ্ছে সুইং সিলিন্ডার অথবা হাইড্রোলিক সিলিন্ডার যেগুলো বলে থাকি। এটা হচ্ছে আপনার ব্যাকহো লোডার, অর্থাৎ জিসিপি বা টিরেক্স যেটা বলে থাকি। এটা অ্যাকচুয়ালি টিরেক্স গাড়ির সুইং সিলিন্ডার, যেটা পেছনের বাকেটের মুভমেন্টগুলোকে সুইং করার জন্য, আশেপাশেই করার জন্য। তো এই যে জায়গাটা আপনাদেরকে দেখিয়েছি, এই জায়গাটা বডিটা ক্ষয়ে গিয়েছিল। ঠিক আছে, এই যে বুশ থাকে, বুশের ঢিলা হচ্ছিল, সেই জন্য এখানে ওয়েল্ডিং করা হয়েছে। ওয়েল্ডিং করে এই যে বডিটাকে এই বুশের মাপে হালকা ইজি রেখে কাটিং করতে হবে। সঙ্গে থেকে দেখে নেন যে আমি এটাকে কীভাবে কাটিং করছি, এবং এই যে আমরা বড় লেদে এটা ফিটিং করা হয়ে গেছে। ওকে, তাহলে আমরা দেখে নিলাম যে সুইং সিলিন্ডারে যে জায়গাটা, বুশের যে জায়গাটা খেয়ে গিয়েছিলো, ক্ষয় হয়ে গিয়েছিলো, সেই জায়গাটা ওয়েল্ডিং করে মাল ধরিয়ে যেটা আমরা লেদে কাটিং করলাম, এবং কাটিং করে সেটা ফিনিশিং হয়ে গেছে।
যে বুশের মাপ আছে, এই বুশের মাপে হালকা ক্লিয়ার রেখে এটা কাজটা কমপ্লিট হয়ে গেল। তাহলে আজকে ব্যাকহো লোডার অর্থাৎ জিসিপি, টিরেক্স এক্সেট্রা নাম দিয়ে আপনারা যেটা জানেন, তার যে সুইং সিলিন্ডারটা ছিল, হাইড্রোলিক সিলিন্ডার, সুইং সিলিন্ডার, সেই সুইং সিলিন্ডারের যে বুশের জায়গাটা হয়ে গেছিলো সেটার কাজটা আজকে আমরা কমপ্লিট করলাম। তাহলে আপনারা দেখে নিলেন যে কীভাবে এই কাজটা কমপ্লিট করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।